হেই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর হোয়াটসঅ্যাপ ইউটিউবল পিপল, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল যে এ ব্লগ। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা কমলাপুর যে একটা নতুন একটা রোড হয়েছে। আগের ওটা যে একটা বেহাল অবস্থা ছিল, তো আজকের অবস্থাটা যদি অনেক ভালো, অনেক আমার কাছে অনেক ভালো লাগছে দেখা রাস্তাটা। রাস্তাটা হয়েছে আসলে অনেক ভালো হয়েছে আমাদের জন্য। তো যাই হোক, ইন্ট্রোটা শেষ করি। হোয়াটসঅ্যাপ গাইজ, দিস ইজ দিসান আহমেদ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল যে এ ব্লগ। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটির মূল উদ্দেশ্য অবশ্যই আগেই বললাম, যে আসলে দেখেন রাস্তাটা আসলে মারাত্মক লেভেলের সুন্দর হয়েছে। তো মানে এবার মানে উড়ে উড়ে গাড়ি চালানোর মতো একটা বিষয়। তো এটা হচ্ছে আপনার রামকৃষ্ণ মিশনের সামনে আছি এখন। তো আমরা এখন যাচ্ছি, বাসার দিকে যাব। দেন ওইখান থেকে আমার একটা ফুফাতো ভাই আছে, ওর সঙ্গে দেখা করব। তো ওর সাথে দেখা করে আমরা হাইওয়ে হয়ে মুন্সিবাজারের ওই দিক দিয়ে একদম বাসায় এন্টার করব। বিকজ আজকের মূল উদ্দেশ্যই হচ্ছিল যে এই রাস্তাটাকে একটা ভিডিওতে আনা। কারণ রাস্তাটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক, এখন অনেক ভালো লাগে। বাট আগে যখন যাইতাম, ধরেন আমি যাচ্ছি, আমার সামনে একটা রিক্সা, ওরে ওভারটেক করা আমার জন্য খুব একটা মানে মারাত্মক একটা প্রবলেম, একটা ঝামেলা মনে হইতো। মানে মনে হলো যে এই মারে দিল। আর দেখেন এখন রাস্তাটা জাস্ট কত বড় হয়েছে, মানে অনেক বড় রাস্তা হয়েছে এখন। যেমন তার লেন্থ, যেমন তার মানে ওয়াইডলি, মানে সব দিক দিয়েই। তো এটা হইতেছে চরকমলাপুর জামে মসজিদের লা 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 লা। এইটা হচ্ছে যে আপনার কি বলে, চরকমলাপুর যে ডাবল ব্রিজ নতুন হয়েছে, এই ব্রিজটা এখানে অনেক আড্ডা দিছি জীবনে, অনেক অনেক আড্ডা দিছি। তো এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে এই ব্রিজটা। তো যাই হোক, আজকে আমার মেন উদ্দেশ্য ছিল যে এই ভিডিওটা ধরে নেওয়া, এবং এই রাস্তাটা আসলে একটা ডেঞ্জারাস রাস্তা থেকে একটা ভালো একটা রাস্তা হয়েছে। তো এখন আমরা হইতেছে যাচ্ছি হচ্ছে পানকুড়ির সামনে দিয়া। তো পানকুড়ির সামনে দিয়া যাব। তো এটাও আসলে অনেক সুন্দর একটা রাস্তা, আর ভিউ একটা সামনে পাওয়া যাবে, ওইটা আপনাদের দেখাচ্ছি, জাস্ট ওয়েট। তো একটা জিনিস আমি অনেকক্ষণ নোটিস করতেছি যে এই V4, মানে V4 বলছি, সরি, এই R1M, এই ভাইটা মানে আমাকে, মানে আমার ব্লগ করা দেখা হইতেছে, ভাইয়াটা মানে বারবার আমার সামনেই আসতেছে। যাক, সমস্যা নেই, ভাইয়ের ফোনে উঠাই ফেললাম। ও আরেকটা কথা, আমি কিন্তু মানে হেলমেট মাউন্ট চেইন দেওয়া হইতেছে, আমি করি, ও ব্লগ করি ফোন দিয়ে। তো আমার কিন্তু আসলে কোনো মোটো ব্লগিং সেট আপ নাই। তো আমি ফোন দিয়ে যতটুকু করার চেষ্টা করি। তো আশা করি হবে ইনশাল্লাহ ইন ফিউচার, গোপ্রো নেওয়ার ইচ্ছা আছে। তো হ্যাঁ, আপনাকে যেটা বলতেছিলাম যে পানপুরের এই ভিউটা দেখেন, মানে আসলে অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে অনেক জায়গাটা। তো এটা একটা রেস্টুরেন্ট। তো আপনারা আসতে পারেন ফ্রি টাইমে, ফ্যামিলি নিয়ে বা আপনার প্রিয় মানুষকে নিয়ে আপনি আসতে পারেন। দেখেন জাস্ট ভিউটা নদীর সাইডে, তো অনেক সুন্দর একটি এরিয়া। তো এখানে বসার মতো অনেক সুন্দর পরিবেশ আছে। তো এখানে অনেক অনেক ভালোই লাগে আমার কাছে। তো এই যে ডান সাইড রেস্টুরেন্টটা। তো যাচ্ছি, বাসার দিকে চলে যাব, আর ভিডিওটা লেন্দি করব না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, গুড বাই। আর অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন দয়া করে, মানে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর এরপরে হয়তো ভালো কোনো ব্লগ নিয়ে আসবো, বা ভালো কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের মাঝে। সো গাইস, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।